নমস্কার দর্শক বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করছি। আমার ফটোগ্রাফার বন্ধুদের সাথে চলে এলাম বসিরহাট লাইন চম্পাপুকুর স্টেশনে। সেখানে এখন খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই আমরা বৃষ্টি শেষ হলেই আমরা যাব আরেকটি জায়গায়, তার ভেতর দিকে টোটো করে চলে যাচ্ছি এবং টোটো করে যেতে যেতে বুঝতেই পারবেন যে আপনারা কীরকম দৃশ্য দেখতে চলেছেন। প্রকৃতির অপরূপ শোভা নিয়ে এই ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন দেবাশিস ট্রাভেল ভিডিও।